কেদাটা আসে গেল কেদাটা আসে গেল কেদাটা আসে গেল কেদাটা যা বাড়ি যা বাড়ি গিয়ে বইয়ের মাথার উপর মারটা ভাগ তালা উত্তর পাড়ার ছেলে আমি উত্তর পাড়ার ছেলে আমি দক্ষিণ পাড়ার পেঁপড়ে চারে ফুটে যা বেলুন টাঙিয়ে বাড়ি ফিরছে জুতো টাঙিয়ে যা বাড়ি যা বাড়ি যাওয়ার সময় বাজার থেকে একটা চা পানির তেল কিনে নিয়ে যাবি বাড়িতে গিয়ে বউকে বলবি আচ্ছা করে মালিশ করে দিতে S.M Sound রাত্রটাকে হারিয়ে প্যান্টটা খুলে দেখ পায়খানা করে ফেলেছে এবার যা বাড়ি যা গামছা দিয়ে মুছে মুড়িয়ে পর